দোকানের মতো ধোকলা তোমরা এখন বাড়িতেই বানাতে পারবে, তাও কিন্তু মাত্র 6 মিনিটে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, নইলে কিন্তু ওটা বুঝতে পারবে না। দেখো মাইক্রোওভেনে মাত্র 6 মিনিটে তোমরা কিন্তু দোকানের মতো ধোকলা বানিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা চ্যানেলটি দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যাতে তোমরা আমার আরও নতুন নতুন রেসিপি দেখতে পাও। তো দেখো আর কথা না বাড়িয়ে আমরা বানানোটা শুরু করে দিই। দেখো একটা বোল নিয়েছি, সেখানে আমি নিয়েছি 1 কাপ বেসন। এবারে 1 কাপ বেসনের সাথে বেসনটাকে দেখো ভালো করে আগে কিন্তু একটুখানি চামচ দিয়ে নেড়ে নেব, যাতে কোনো বোল কোনো লাম্পস না তৈরি হয়। আচ্ছা, এরপরে আমি দিচ্ছি কিন্তু 1/4 কাপ সুজি। 1 কাপ বেসনে লাগবে 1/4 কাপ সুজি, একে 4 চামচ কাপ সুজি। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। দেখো লবণটা দিয়েও কিন্তু এরপরে একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত জিনিসটা কিন্তু খুব ভালো করে মিশে যায়। দেখো লবণটাও মেশানো হয়ে গেল। এখন দিচ্ছি, দেখো 1 চামচ চিনি নিয়েছিলাম, তার থেকে আমি 1/2 চামচ চিনি দিচ্ছি, আর বাকি 1/2 চামচ চিনিটা কিন্তু আমি পরে ব্যবহার করব। দেখো চিনিটা দিয়েও কিন্তু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন তাতে দিচ্ছি দেখো একটু গ্রেট করা আদা, দেখতেই পাচ্ছ কতটুকু, মোটামুটি 1/2 চামচ মতো। এইবারে সমস্ত জিনিস দিয়ে ভালো করে আমি কিন্তু ক্রমশ মেশাতে থাকছি। এইবারে দিচ্ছি কিন্তু 1 কাপ দই, টক দই। 1 কাপ বেসনে হলো 1 কাপ টক দই। এবারে দেখো দইটা দিয়ে ভালো করে আমি কিন্তু মেশাতে থাকছি। এখন দেখো আমি জল মেশাবো, তো জলটা কিন্তু একবারে পুরোটা না, মোটামুটি 2/3 কাপ মতো জল লাগবে। কিন্তু একটু একটু করে জলটা মিশিও, এবং মিশ্রণটা কিন্তু খুব একটা ঘনও হবে না, খুব একটা পাতলাও হবে না, যেরকম পকোড়ি ভাজো সেরকম। দেখো যাতে কোনো লাম্প না থাকে সেজন্য কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ লাম্প থাকলে কিন্তু একদম হবে না। আচ্ছা, এইখানে বলে দিই 1 চামচ কিন্তু সাদা তেল একটু যোগ করে নিও। এরপরে দেখো আমরা কিন্তু 10 মিনিট রেস্ট করতে রেখে দিয়েছি। এখন 10 মিনিট পরে আমি খুলছি। 10 মিনিট পরে খোলার পরে দেখো আমি কি করব না, যেহেতু মাইক্রো ওভেনে বানাবো, তাই জন্য অবশ্যই একটা মাইক্রো ওভেন প্রুফ একটা বোল নিয়ে নেব। দেখো মাইক্রো ওভেন প্রুফ বোলটা আমি নিয়ে নিয়েছি। এখন মোটামুটি 1 চামচ মতো সাদা তেল দেব। সাদা তেলটা দিয়ে কিন্তু চারিদিকে ব্রাশ করে দিতে হবে, নিচে এবং পাশে, নইলে কিন্তু ধোকলাটা উঠতে চাইবে না, ভেঙে যাবে। দেখো চারিদিকে আমি কিন্তু ব্রাশ করে দিচ্ছি। দেখো নিচে এবং চারিপাশে। দেখো ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি ওই মিশ্রণটা কিন্তু এখন সেই বোলটাতে আমি ঢেলে দিচ্ছি। এই যে যাতে এয়ার বাবলস না থাকে সেই জন্য কিন্তু এরকম করে নাড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব জরুরি জিনিস। আচ্ছা, এইবারে দিচ্ছি ইনোর ফুড সল্ট। এইটা একদম মাথায় রাখবে, যখন মাইক্রো ওভেনে দেবে একদম তার আগে এইটাকে দিয়ে তবেই মাইক্রো ওভেনে জাস্ট ঢুকিয়ে দিতে হবে। আর এটা কিন্তু বেশি নাড়তে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড। দেখো ফুলতে কিন্তু শুরু করে দিয়েছে। আচ্ছা, এইবারে মাইক্রো ওভেন কিন্তু আমি প্রিহিট করে রেখেছিলাম প্রায় 3 মিনিটের জন্য হাই পাওয়ারে। এইবারে সেই মাইক্রো ওভেনে আমি ওটা দিয়ে দিলাম, এবং দেখো কভারও করে দিলাম। এখন দেখো মাইক্রো ওভেনটাকে আমি বন্ধ করে দেব, আর মাইক্রোওয়েভ প্লাস গ্রিল এইখানে আমি দিয়ে দেবো 6 মিনিটের জন্য। দেখো তোমরা দেখে নাও। এই যে দেখো 6 মিনিটের জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। আচ্ছা, এইবারে দেখো 5 মিনিট পরে আমি কিন্তু মাইক্রোওয়েভ থেকে ওটাকে বার করেছি, যে এখন কীরকম অবস্থা সেটা দেখার জন্য। তোমরাই দেখো, এই যে আমি ছুরিটা ঢোকালাম, দেখো পুরোপুরি কিন্তু ক্লিয়ার হয়নি, তার আমার একটু কুক হওয়া কিন্তু এখনও বাকি আছে। সেজন্যে আমি আরও 1 মিনিট মাইক্রোওভেনে কিন্তু কুক করতে দিয়ে দিয়েছিলাম।
সেই 1 মিনিট পরে এখন আমি আবার খুলছি। এখন দেখো আমি আবার ছুরি দিয়ে চেক করছি। এখন দেখো ছুরিটা কিন্তু একদম পরিষ্কার। তো এখন আমি এটাকে বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, নইলে কিন্তু এটাকে বের করা যাবে না। এইবারে দেখো যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণে আমরা কি করেছি না, গ্যাসে একটা ছোট পাত্রে একটুখানি সাদা তেল নিয়ে নিয়েছি, ওই মোটামুটি 1 চামচ মতো, তার থেকে একটু কম নিলেও চলে যায়। এবার তেলটা যেই একটুখানি গরম হয়ে গেল, এইবারে সেখানে দিচ্ছি আমি কালো সর্ষে। কালো সর্ষেটা দিয়ে দেখো একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেবার পরে তাতে দিচ্ছি কয়েকটা কারি পাতা। দেখো কারি পাতাটা দিয়েও কিন্তু আমি একটুখানি নেড়ে নিলাম। কারি পাতাটা দিয়ে নেড়ে নেবার পরে আমি দিলাম একটুখানি সাদা তিল। এই যে কারি পাতায় সাদা তিল সব কিছু দেওয়ার পরে এখন দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। সেটা তো খুব জরুরি, তোমরা তো সবাই জানো। দেখো জাস্ট কয়েকটা সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে দিলাম। আচ্ছা, এইখানে কিন্তু জলটা দেবো আমি 1 কাপ জল, মানে 1 কাপ বেসন নিয়েছিলাম, জলও দিলাম কিন্তু 1 কাপ। আর এইবারে কি করবো, জলটাকে আমি ফুটতে দেব। আর এখন বাকি 1 চামচ যে চিনি ছিল সেই চিনিটা কিন্তু আমি এইখানে ব্যবহার করছি, আমি চিনিটা দিয়েও দিয়েছি। দেখো এই যে একবার ফুটে গেল, এই যে একবার আমি নেড়ে দিলাম, একবার ফুটেও গেলে দেখো গ্যাসটা আমি অফ করে দিলাম আর আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। এইবারে এইদিকে এতক্ষণে কিন্তু আমাদের ধোকলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন দেখো আমি চারিদিকটাতে আমি ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি যাতে এটা সহজেই তোলা যায়। দেখো উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিয়েছি। আর এই দেখো ধোকলাটা সহজেই কিন্তু উঠে এলো। এখন আমি দেখো পছন্দ মতো পিস কিন্তু কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো পিস কেটে নিও। তোমরা পিসগুলো দেখো এবং দেখলে বুঝতে পারবে যে ধোকলাটা পুরোপুরি কুক হয়েছে কি না বা কিরকম স্পঞ্জি হয়েছে। দেখো কত সুন্দর পিসগুলো কিন্তু বেরিয়ে আসছে। দেখো এই যে সমস্ত পিসগুলো কেটে আমি অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখে নাও পিসগুলো। এইবারে আমি একটু আগে যে তরকাটা বানালাম, মানে যে কারি পাতা সব কিছু দিয়ে যে জলটা বানালাম, সেইটা কিন্তু এইবারে আমি এখানে দিয়ে দেবো। দেখো উপর দিয়ে এখন আমি কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দেখো সেই জলটা, আর যেহেতু 1 কাপ জল নিয়েছিলাম আর 1 কাপ বেসনও 1 কাপই ছিল, পুরো জলটা কিন্তু বেসন কিন্তু ধোকলা কিন্তু টেনে নেবে। দেখো উপর দিয়ে এখন আমি ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা অবশ্যই অপশনাল, তোমরা ঘরে থাকলে অবশ্যই দিতে পারো। দেখো বাড়িতেই কিন্তু দোকানের মতো ধোকলা একদম তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবার ফিরে আসছি নতুন কিছু নিয়ে।